ডিসেম্বরের 1 তারিখ থেকে আমার অ্যানুয়াল এক্সাম শুরু, সেই কারণে আমি ডেইলি ভিডিও পোস্ট করতে পারছি না। তাই দিদিকে আমি বলেছিলাম আমার বাড়ির সামনের দোকান থেকে চিকেন পকোড়াটা আনতে। এই এক পিস বড় চিকেন পকোড়াটার দাম হলো মাত্র 10 টাকা। আমি যেহেতু বাড়িতে এক্সামের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, তাই দিদি আমাকে চিকেন পকোড়া এনে দিয়েছিল। সত্যি কথা বলতে আমার খুব চিকেন পকোড়াটা খেতে ইচ্ছাও করছিল। 10 টাকায় এত বড় চিকেন পকোড়া একবার তো ট্রাই করতেই হবে। ও মাই গড গাইস, এটা খেতে জাস্ট দুর্দান্ত ছিল। একটা বড় চিকেনের পিস দিয়ে পকোড়াটা বানানো হয়েছিল। পকোড়াটা তাড়াতাড়ি খেয়ে আমি চলে গেলাম পড়তে বসতে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দাও আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা নেক্সট কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করো। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।